आज के दस दिन शेष एगारो दिन अतिक्रांत होते जा जॉइंट मूवमेंट कमिटी उद्योगे गणअवस्थान से गणअवस्थान देखते शत शत शिक्षक कनकने ठंडार मध्य एकमात्र एकटाई सम्बल राज्य सरकार का विनम्र भावे अनुरोध करछि सम्मान चाकरी फिरिए दे तार जन्ने शत शत शिक्षक शिक्षिका बच्चा निये माँ बाबा निये एखाने शुये आछेन एकटाई आवेदन सरकार अपने अपनार प्रतिश्रुति पूरण करुन मिडनाइट प्राय दस दिन अतिक्रांत हये माने एगारो दिन अतिक्रांत होते जाच्छि प्राय एकटा बेजे चलछे राज्य सरकारेर काछे आमरा एकटा आवेदन आपनारा आमादेर स्थायी समाधान करुन एखन अब्दि प्राय छियात्तर जन शिक्षक प्रयात हयेछेन तादेर कोनो हेलदोल नेइ आजके राज्येर माननीय मुख्यमंत्री बलेछेन एटा नाकि मेलन मार थेके নির্দেশ হচ্ছে আমি উনার কাছে বিনম্রভাবে অনুরোধ করছি কোথায় মেলার মাঠের নির্দেশ এখানে খাওয়ার পরিবেশন করছেন রিকশা শ্রমিক থেকে আমাদের সহকর্মী আমাদের ভ্রাতৃভূতি গণসংগঠন রাজ্যের সভাপতি সম্পূর্ণ মানুষ এখানে খাদ্য সমগ্র পরিবেশন করছেন আর ওখানে উনি এখান থেকে বলছেন কি এটা নাকি মেলার মাঠের এখানে কোনো ধরনের রং নেই আমাদের প্ল্যাটফর্মটা হলো অরাজনৈতিক প্ল্যাটফর্ম এখানে কোনো লাল নীল সবুজ গেরুয়া কিছু নেই আমাদের একটাই উদ্দেশ্য চাকরিটা আমাকে ফিরিয়ে দিতে হবে এটাই উদ্দেশ্য তাই আমি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছে আবেদন করব এই ধরনের বক্তব্য থেকে আপনারা বিরত থাকুন এই ধরনের বক্তব্য যদি বলে থাকেন তা আমরা জয়েন্ট মুভমেন্ট কমিটি তীব্র তীক্ষার তীব্র নিন্দা জানাই আমরা আপনাদের আপনাদের পাশে আছি আপনারা আমাদের পাশে থাকুন আমাদের একটাই দাবি আমাদের যে অধিকারটা আমাদের যে ন্যূনতম দাবিটা সেটা ফিরিয়ে দিন এটাই আমি দাবি করব আপনারা দেখছেন শত শত আমাদের শিক্ষক শিক্ষিকারা এই আজকা দশ দিন হয়ে গেল এই ঠান্ডা এই কনকন ঠান্ডা মশার কামড় এখানে কোনো আচ্ছাদন নেই আমরা একটাই দাবি করছি আমাদের চাকরিটা আমাদেরকে সম্মানে সসম্মান ফিরিয়ে দেন আমাদের কোনো ভুল নেই আমাদের চাকরি যায়নি দপ্তরের ভুলের কারণে আমাদের চাকরি গেছে আমরা একটাই দাবি করব যদি আমাদের চাকরি ফিরিয়ে না দেন আমরা রাজপথে হুঙ্কার দিচ্ছি আজকে শুধু টেলর দেখেছি আগামী দিন পিকচার দেখাবো আজ তো টেলর হ্যাঁ কাল পিকচার দেখায়গা আপ লোক কাহা যায়গা माननीय शिक्षामंत्री के बोलबो यदि स्थायी समाधान ना करुन आगामी दिन आपनार बासभवन अकुबाई करब नतुबा शिक्षा दफ्तर अकुबाई करब नतुबा आपनार महाकरण अकुबाई करब आमरा शिक्षकरा डिटारमाइन करेछि एकटाई दाबी आमार सम्मान आमार चाकरी आमाके फिरिये दिन एटाई बोलबो My dear friends, right now we are here still at Agartala City Center. You can see in front of us so many sir and madam lying on the floor, spending their midnight under the sky. It is in this chill winter. It is extremely cold out here at City Center. Temperature is already below 20. We are still fighting for our justice till today. We have already completed 10 days of our sit-in demonstration here at Agartala City Center, and we are on the 11th day of our sit-in demonstration program. Yesterday you have seen us from City Center till Bottala, till the flyover. We have made human chain. We have shown our unity to fight for our justice, and there were so many queues there. We're gathering up around 7,000 to 8,000 teachers, including their family members. And in case if government doesn't fulfill all our demands as per the joint movement committee, we will be committed to come out on the street with a much larger protest. And joint movement committee is committed to fight for the justice of all these 10,300 teachers till justice is ensured. We will be on the ground. On the battlefield, we will fight till the end of our justice. This is right now
there are so many teachers spending, they are going to spend their night right here. Let me take you around, guys. Let me take you. We shall show you. There are so many sir and madam spending this night in this chill winter in this December. We know how cold it is under the sky. To spend the night under the sky, leaving all the family members at home, leaving all the children at home, it is very, we are experiencing right now a very pathetic condition. So guys, let me show you, let me take you around. There are so many teachers who are spending the night here. We want justice. Justice, justice. See, in the video you can see so many sir and madam teachers spending their night in this chill winter, leaving their family members at home. It is very pathetic condition. All are active till now. Now I would request our Dalia madam to say a few words regarding how the program is going on till now. Okay, okay. Madam. আজকে কতদিন হলো আপনাদের এই গণঅবস্থান? আজকে তো 10 দিন শেষের পথে, আর একটু পরেই আমরা 11 দিনের কোন ধরনের প্রশাসনের তরফ থেকে কোন প্রশাসনের তরফ থেকে কোনো হেলদুল থাকলে তো আমাদের আজকে বসার কথা ছিল না এখানে। তাহলে এভাবে কতদিন চলবে? এভাবে চলতে পারে না, আমরা নিশ্চয়ই আরো আরো বৃহত্তর আন্দোলনে যাব। অলরেডি আমরা রাস্তায় আছি, এখান থেকে আর নতুন করে কিছু বলার নেই, আমরা অলরেডি রাস্তায় আছি। বসিয়েছেন আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, তারপরে নিজেই আবার আজ রাস্তায় বসালেন, আবার আপনি আজকে নতুন করে তকমা দিচ্ছেন যে এটা মেলার মাঠের ইন্ধন। মানে এটা কতটা গ্রহণযোগ্য, এটা ত্রিপুরা রাজ্যের 37 লক্ষ মানুষ কিন্তু জানে। ত্রিপুরা রাজ্যের মানুষ জানে এটা কোন রাজনৈতিক ইন্ধন, আপনি কোন কিভাবে তকমা লাগাচ্ছেন, মানে জনগণ নিয়ে খেলছেন। এই খেলা কিন্তু বেশি দিন চলতে পারে না। আজকে রাজ্যের শিক্ষামন্ত্রী বলেছেন পাতালে গিয়ে যদি ওরা আন্দোলন করে উইদাউট ইন্টারভিউ তে চাকরি হবে না, এ ব্যাপারে হোয়াট ইজ ইউর ওপিনিয়ন? এটা মানে শুধু আমাদের, আমরা শুধু এটাকে কিছু না বলে শুধু বলছি, মানে এত এতটাই হাস্যকর ব্যাপার উনি বলছেন যে এর বিরুদ্ধে এই এর প্রতিক্রিয়া হিসাবে আমাদের কাছে কোনো ভাষা নেই বলার মতো। ছোট মানে প্রতিবাদ আমরা করতে পারি না, এটার কোনো প্রতিবাদের ভাষাই খুঁজে পাচ্ছে না। আমাদের শিক্ষক সমাজের এর বিরুদ্ধে কথা বলার মতো ভাষা আমাদের কাছে নেই। গত কিছুদিন আগে শিক্ষামন্ত্রী বলছেন এখানে নাকি একটা ছোট্ট ক্ষুদ্র একটা সংখ্যক শিক্ষক এই গণঅবস্থান করছেন। আজকে আপনাদের যে মনোমিছিল তা কি প্রমাণ করে ক্ষুদ্র না বৃহৎ? কোথায় মনোমিছিল? আজকে আমরা মানববন্ধনে গেছিলাম এবং এই প্যারাডাইস চৌমুহনী দু সাইড দিয়ে আরক্ষা দপ্তরের দিয়ে অলরেডি রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে এবং এখানে আমরা বলবো আমরা কিছুই বলার দরকার নেই। সোশ্যাল মিডিয়াতে আপনি নিশ্চয়ই ঘরে বসে দেখেছেন। আর দ্বিতীয় কথা হলো এখানে প্যারাডাইস বিভিন্ন জায়গায় প্রচুর সিসি ক্যামেরা আছে, আমরা কিছু বলবো না, আপনি সেই ফুটেজগুলো দেখে নেবেন আর ত্রিপুরা রাজ্যের মানুষও এই ফুটেজগুলো দেখছে বিভিন্ন জায়গায়। লাস্ট একটা প্রশ্ন, রাজ্য সরকারের কি আবেদন করবেন? রাজ্য সরকারের কাছে আলাদা করে নতুন করে আমরা দুদিন পরে দুরকম কথা বলি না, একটাই আবেদন, নিয়মিতভাবে প্রত্যেকটা 10,323 যতজন বাকি রয়েছেন প্রত্যেকে আমরা নিয়মিত চাকরি চাই এবং এই চাকরি নিয়ে আমরা ঘরে ফিরবো, কোনো কথা আমরা আর শুনতে চাইছি না। থ্যাংক ইউ ম্যাডাম। সো মাই ডিয়ার ফ্রেন্ডস, ইউ ক্যান সি সো মেনি ম্যাডাম স্পেন্ডিং দ্য নাইট আন্ডার দ্য স্কাই। So my dear friends, behind me you can see so many sir and madam. This is the first stage, and in front of me again there is at the end you can see the second stage. There are also so many teachers spending the night, and even in and around in the city center there are so many teachers going to spend the night today. We are already on the
11th day of our sit-in demonstration program. But till date, till now, till this moment of time, no representative from the government body have come forward to extend their helping hand. So our life has been extremely ruined. So we request the honorable government to come forward, talk to us, have a talk with this joint movement committee. Let us feel some humanitarian on feel sympathy towards the situation of the present situation that we are going through at this city center Agartala. Because if on right time, if step is not being taken by the honorable state government, then all these families, their life will be ruined to extreme level. So it is high time that government should come forward, save the livelihood of all these dozens of teams of teachers. Let me take you around more. There are so many teachers standing here. এই কোন কোনে ঠান্ডা আমাদের মধ্যে একজন আমাদের সহযোদ্ধা You can see on the videos where the roof has become the sky in this chill winter here at Agartala city center. All are living, all have left their family members at home, their children and all the family members. We are here fighting for our justice. It's been already 11th day of our sit-in demonstration here at Agartala city center. And we all are having a sleepless night since the first day of our sit-in demonstration. All these victim teachers are spending a sleepless night here. In the video, you can see so many people, they have donated us different eatable materials. And it shows that extremely the public is also in our support, extremely sympathized to the situation that we are facing right now. Here at Agartala city center. So in front of me in the video, you can see one madam. I would request, I would let us talk to madam. I would request our Kamal sir to ask you a question. আজকে আপনাদের এই গণঅবস্থান কতদিন হল? আজকে 10 দিন শেষ অতিক্রান্ত হলো 11 দিনে আমরা পা দেব একটু পরে ইতিমধ্যে এই গণঅবস্থানে রাজ্য সরকারের কোনো ধরনের অধিকার একরা আসছে কি না না কেউই আসেনি কেউই আসেনি আজকে 10 দিনের মধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে কেউই আসেনি এখন পর্যন্ত আগামী কালকে 11 দিন অতি 11 দিনে পড়বে হ্যাঁ কিভাবে দেখছেন রাজ্য সরকার যেহেতু আসছে না এটা কিভাবে চলাবেন আপনারা যেভাবে চলছে সেভাবেই চলবে আর সামনের দিকে তো বৃহত্তর আমরা এর থেকেও বড় ধরনের যে আন্দোলনের দিকে আমরা যাব সেটা রাজ্য সরকার নিজে জানি না কতটা উপলব্ধি করতে পারছেন আমরা সেই পদক্ষেপ নিব আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা কোথাও গিয়ে বলেছেন যে এটা নাকি মেলার মাটির ইন্ধন এটা নাকি বিরোধী দলের ইন্ধন এটা তো ওনার সম্পূর্ণ ভুল তথ্য কেননা এখানে মেলার মাঠ বলুন আর বিভিন্ন রাজনৈতিক সংগঠন বলুন এগুলির কোনো মানে হয় না আমরা 10,323 প্রত্যেকে চাকরিচ্যুত সেই কারণে আজকে আমরা রাজ্য সরকারের বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন আমাদেরকে আমরা দীর্ঘ 17 মাস আমাদেরকে চাকরির মধ্যে রেখে আমাদেরকে বিভিন্নভাবে প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে আজকে পথে বসিয়েছেন হ্যাঁ আর রাজ্যের শিক্ষামন্ত্রী অনেক কিছুই বলেছেন তাই সেই বলার পরিপ্রেক্ষিতে তো আমাদের কিছুই করেননি বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে আজকে উনি আমাদেরকে যেহেতু রাস্তায় নিয়ে এসেছেন আমরা এই রাস্তাটাই আমাদের লড়াইয়ের শেষ আমরা তার রাস্তার মধ্যে থেকে আমরা কতদূর যেতে পারি আমরা আমাদের প্রত্যেকের 10,323 প্রত্যেকের স্থায়ী সমাধান এবং যারা মৃত
ওনাদের পরিবারে একজন করে স্থায়ী চাকুরির ব্যবস্থা, এই প্রতিশ্রুতি আমরা এই অনড় থাকব, এই প্রতিশ্রুতির মধ্যেই থাকব, আমাদের এই সিদ্ধান্তের মধ্যেই আমরা থাকব। রাজ্য সরকার সেটা পরবর্তী সময়ে কীভাবে দেখবেন সেটা ওনার ব্যাপার। আজকে রাজ্যের শিক্ষামন্ত্রী কোথাও গিয়ে বলেছেন পুরা ডেমোক্রেসিতে আন্দোলন করছে, ঠিক আছে, কিন্তু পুরা যদি পাতালে গিয়েও যদি আন্দোলন করে, আমি রাজ্যের শিক্ষামন্ত্রী হিসেবে বলছি তাদেরকে উইদাউট ইন্টারভিউতে কোথাও নিয়োগ করা হবে না, এই ব্যাপারে আপনার মতামত কি? এটা রাজ্য সরকারই শিক্ষামন্ত্রী, রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী বলেছিলেন যে কোনো পরীক্ষার মাধ্যম টাধ্যম লাগবে না। উনি নিজেই বলেছিলেন যে আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি, উনি বলেছেন যে আমাদের স্থায়ী 10,323-এর জন্য আমরা ভালো মানে সুচিন্তা করছি এবং সুব্যবস্থাই করছি, ওনাদের কোনো টেনশানের কিছু কারণ নেই, ও উনি আমাদেরকে এই প্রতিশ্রুতি দিয়েছিলেন। এখন উনি এইসব বলছেন, এটা ওনাদের ব্যাপার, আমরা আমাদের আন্দোলনের মধ্যেই, আন্দোলনটাই শেষ, আমাদের আন্দোলনই কথা বলবে, আন্দোলনই শেষ পথ দেখাবে আমাদের। প্রায় 9 মাস ধরে কোনো বেতন নেই, কোনো ধরনের সরকারি সহায়তা নেই, কিভাবে চলছে আপনাদের সংসার? করুণ অবস্থা আমাদের পরিবারগুলো, আমাদের পরিবার যেমন আমার পরিবারই, আমার কেউই আর সরকারি এমপ্লয়ি নেই, আমার পরিবারে আমিই ছিলাম, এখন আমার মতোই প্রত্যেকেই আজকে রাস্তায়, বুঝতেই তো পারেন, কেননা আমরা এখন পরিবার নিয়ে রাস্তায় নেমে গেছি, তার মানে বাড়ি ঘরে আমাদের খাবার দাবারের খুব কষ্ট, সর্বদিকে অসুস্থ বৃদ্ধ মা বাবা, অসুস্থ প্রত্যেকেই, না ডাক্তার দেখানো, কোনো কিছুই আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠছে না। তো রাজ্য সরকার তাতে যদি আমাদেরকে এই অবস্থায় দেখেও ওনারা চুপ থাকে বা ওনারা নিদ্রায় মগ্ন থাকে, তাহলে আমরা রাজ্যবাসী, সেই 37 লক্ষ জনগণের মধ্যে আমরাও তো পড়ি, তো ওনারই এই ব্যাপার, এটা ওনারই চিন্তার ব্যাপার, উনি কীভাবে আমাদেরকে রক্ষা করবেন, ওনার নিজের বিবেকের দিকে দেখে আমাদের ব্যবস্থা উনি যদি করেন আমরা কৃতজ্ঞ। সর্বশেষ রাজ্য সরকারের কাছে এই যে আপনি চাকরিচ্যুত শিক্ষক হিসেবে, শিক্ষিকা হিসেবে কী আবেদনটুকু করবেন? আমরা এই আবেদনটাই করব যে রাজ্য সরকার যেন আমাদেরকে প্রত্যেকের একই মানে একসঙ্গে প্রত্যেককে যেন স্থায়ী একটা চাকুরির ব্যবস্থা করে দেয়, সেটা আমরা আবেদন রাখব। থ্যাংক ইউ ম্যাডাম। Let's go around, talk to some teachers. My dear friends, let's go around, talk to some few teachers. What is their opinion? You can see here in the video little kids having a very miserable night at Agartala city center. This is the condition which we are facing right now here at Agartala city center. Even the child have come here at Agartala city center to face this situation and to participate in this sit-in demonstration. It is very miserable condition, but even then the government is least bothered about the situation that we are facing right now here at Agartala city center. So now I would request, এই মুহূর্তে আমাদের আমরা পেয়ে গেছি আমাদের রবীন্দ্রদা, আজকে কতদিন হলো আপনাদের এই গণঅবস্থান? গণঅবস্থান তো চলছে আজকে 10 দিন ধরে, এখন আমরা কয়েক ঘন্টা পর হয়তো বা 11 দিনে পদার্পণ করব, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে তো আমরা কোনো হেলদুল পাচ্ছি না, উপরন্তু রাজ্যের যিনি কর্ণধার, আমরা অভিভাবক বলে যাকে চিনি, উনি আজকে উল্টো এখানে কৃষক সমাবেশ হয়েছে, সেখানে উনি বলেছেন যে আমাদের আন্দোলন নাকি কোনো একটা রাজনৈতিক দলের দ্বারা পরিচালিত হচ্ছে, কিন্তু উনি
কি করে এই কথা বলে ওনার দায়িত্ব থেকে সরে যেতে চাইছেন সেটা আমরা বুঝতে পারছি না। কেননা নির্বাচনের আগে থেকে শুরু করে আমাদের এই রাজ্যের অত বড় একটা জ্বলন্ত ইস্যু যা দিয়ে 2018-তে উনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, আমাদের সঙ্গে 7.5 লক্ষ বেকারের তুলনা করেছিলেন, কিন্তু আমরা পরক্ষণে দেখতে পেলাম টেটার যখন অ্যাড হলো তখন 1,48,000 ফর্ম ফিল আপ করেছিল, তার মধ্যে 1,15,000 পরীক্ষায় বসেছিল কিন্তু 1,194 জন টেট কোয়ালিফাইড করলো। তো সেদিকে লক্ষ্য রেখে উনি নির্বাচনের আগে থেকে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের পার্লামেন্টে অ্যামেন্ডমেন্টে নেই, আসামের শিক্ষা এবং অর্থ দপ্তরের মন্ত্রী তথা নেডার চেয়ারম্যান হেমন্ত বিশ্ব শর্মা আমাদের আগরতলায় এসেছিলেন সোনারত্রী হোটেলে, রাজ্যের বিজেপি প্রভারী সুনীল যাদব ছিলেন সেখানে, আমাদের 10,323-এর কতিপয় নেতৃত্ব উপস্থিত ছিলেন, তাদের মাধ্যমে সেই ভীষণ ডকুমেন্ট প্রকাশ করেছিলেন এবং সেই ভীষণ ডকুমেন্টে উল্লেখ করেছিলেন পার্লামেন্টে অ্যামেন্ডমেন্ট এনে আমাদের চাকরি রক্ষিত রাখবেন, পাশাপাশি রাজ্যের শিক্ষা ব্যবস্থারও যথেষ্ট তুলনা করেছিলেন যে গ্রাম পাহাড়ের শিক্ষা কী করে চলবে, 14,000 ভ্যাকেন্ট আছে তার মধ্যে যদি 10,323 চলে যায় এ রাজ্যের শিক্ষার হাল একেবারে ভেঙে পড়বে, সেদিকে লক্ষ্য রেখে উনি আমাদের প্রতিশ্রুতির উপর প্রতিশ্রুতি দিয়ে গেছেন। এবং আমাদের প্রায় 90% শিক্ষক শিক্ষিকা সরকার পরিবর্তনের পক্ষেই সামিল ছিলেন, কিন্তু আজকে আমরা প্রায় সরকার প্রতিষ্ঠার 3 বছর হতে যাচ্ছে, আমরা সুপ্রিম কোর্ট থেকে 17 মাস এক্সটেনশন পেয়েছি, তবে সেই এক্সটেনশন সরকার পক্ষ বারংবার বলতে চাইছেন আমাদের জন্য এনেছেন, কিন্তু আমরা সেটা বুঝতে পারছি না আমাদের জন্য কোত্থেকে এনেছেন। জানলাম সর্বশেষ একটা খবর, রাজ্যের শিক্ষামন্ত্রী বলেছেন পাতালে গিয়ে যদি আন্দোলন করেন উইদাউট ইন্টারভিউ দিয়ে চাকরি দেওয়া হবে, এই ব্যাপারে রৌণ্ডবাবু আপনার কি মতামত? না, ইন্টারভিউ দিয়ে আমরা চাকরি করব, আমরা কেন ইন্টারভিউ দিয়ে চাকরি করব? আমরা তো আমাদের তো চাকরি জানি, 127 প্যারামূলে যদি মূল্যায়ন করা হয় তাহলে তো আমাদের চাকরি জানি, আর 127-এর সঙ্গে যদি আমরা তুলনা করি যে 12-র সায়েন্সের যারা আছেন তাদের যে 4 জনকে আপনারা টার্মিনেট করতে যাচ্ছেন সেই হিসাবে 10,323-এর মধ্যে 461 জনকে করুন তাহলে তো পুরো সংখ্যাটা বেঁচে যায়, আর 461 জন তো এই কর্মহীন হয়ে বাড়িতে থাকার কথা নয়, তাদেরকে অন্য ডিপার্টমেন্টে আপনারা ডাইভার্ট করুন, যেহেতু 10 বছর ধরে ওনারা চাকরি করেছেন ওদের পরিবার পরিজন আছে, তো সেই হিসাবে আমাদের কর্মসংস্থান আমাদের ফিরিয়ে রাখুন এবং রাজ্যের গ্রাম পাহাড়ে শিক্ষার যে অবস্থা তার গতিকে ত্বরান্বিত রাখতে আমি মনে করি আমাদের অবিলম্বে সেখানে নিয়োগ করা দরকার। আপনি আমার একটা প্রশ্ন থেকে একটু ডিভাইড হয়ে যাচ্ছেন, আমি বলছি রাজ্যের শিক্ষামন্ত্রী বলেছেন যে এখানে আন্দোলন গণ আন্দোলন গণ অবস্থান করে লাভ নেই, বাড়িতে গিয়ে পরীক্ষা স্টাডি করে পরীক্ষা দেওয়া দিয়ে গ্রুপ সি গ্রুপটি ঢুকুন, আজকেও বলেছেন যে পাতালে গিয়েও যদি ওরা আন্দোলন করে আমি কিন্তু উইদাউট ইন্টারভিউতে চাকরি নেবেও না, এই ব্যাপারে আপনি শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন? আপনি ডাইভার্ট হওয়ার চেষ্টা করবেন না। মাননীয় শিক্ষামন্ত্রী সম্পর্কে কি বলবো সেটা আসলে একটা রাজ্যবাসীর কাছে হাসির খোরাক হয়ে গেছে, উনি আমাদের ডিপার্টমেন্টের অভিভাবক হলেও রাজ্যের একজন অটোওয়ালা রিক্সাওয়ালা থেকে শুরু করে সমস্ত অংশের মানুষের কাছে উনি একজন জুকারে পরিণত হয়েছেন, উনি 5 মিনিট আগে যা কথা বলেন 5 মিনিট পরে যে কি বলছেন তার কোনো ইয়ত্তা থাকে না। উনি সুপ্রিম কোর্টে বলেছেন আমাদের সরাসরি নিয়োগের জন্য আইএ পিটিশন করেছেন এবং কিছুক্ষণ পরে এসে বলছেন আমরা পরীক্ষার মাধ্যমে আমাদের এই চাকরি ফিরে পেতে পারি, আর আমরা কিসের পরীক্ষা দেব? আমরা তো 2003 সালে 2006 সালে 2009 সালে পরীক্ষা দিয়েই রাজ্যের সমস্ত শিক্ষিত বেকারদের সঙ্গে পরীক্ষা দিয়েই তো আমরা চাকরিতে উত্তীর্ণ হয়েছিলাম, চাকরিটা পেয়েছিলাম এবং 10 বছর আমরা চাকরি করেছি, তো সেই হিসেবে আমরা নতুন করে কিসের ইন্টারভিউ দেবো? আর আপনি যদি আমাদের ইন্টারভিউ দিতে হয় আপনি হয়তো আমাদের এমনভাবে হাইলাইট করছেন যে আমাদের অযোগ্য একটা তকমা লাগিয়ে বেকারদের কাছেও আমাদের হাসির পাত্র করে দিচ্ছেন, রাজ্যের একটা অংশ যারা আমাদের এই শিক্ষাকে এই শিক্ষক পদে থাকাটাকে মেনে নিচ্ছেন না তাদের কাছে আমাদের হাসির পাত্র করতে চাইছেন। আমি আপনার সেই উদ্দেশ্য করে বলবো আপনার সেই কথাটার, যদি আমরা ইন্টারভিউ দিতে হয় আমরা তাদের সঙ্গে ইন্টারভিউ দিব যারা 2003 সালে 2006 সালে 2009 সালে আমাদের সঙ্গে ইন্টারভিউতে বসেছিল। ইভেন আপনি যদি বলে থাকেন যে পলিসির কারণে আমাদের চাকরি চলে গেছে, তাহলে 2003 সালে সেই রিভাইজ পলিসি অনুযায়ী নট অনলি এডুকেশন ডিপার্টমেন্ট
সমস্ত ডিপার্টমেন্টে যে সমস্ত লোকদের চাকরি হয়েছে তাদের সঙ্গে আমরা ইন্টারভিউ দেব। একটা কথা বারবার আসছে, রাজ্যের এখানে যারা গণঅবস্থান করছে তারা বলছেন 13,000 পোস্ট, রাজ্য শিক্ষামন্ত্রী বলছেন 13,000 পোস্ট এবলিশড হয়ে গেছে, এবলিশড হয়ে গেছে, এই ব্যাপারে আপনার কি মন্তব্য? আমি তো প্রথমে বললাম উনি কাকে কি বুঝাতে চাইছেন জানি না, হয়তোবা উনার কাছে এরকম একটা ধারণা আছে যে আমি যা বলি তা তো মার্কেটে খেয়ে যাচ্ছে। উনি একটু চোখ কান খুলে দেখবেন যে 10,323 এই সংখ্যাটা কি বলতে চাইছে উনার সম্পর্কে। উনি আমাদের বলতে চাইছেন এই পোস্টগুলি এবলিশড হয়ে গেছে, কিন্তু আমরা সেটা ভালো করে জানি এই পোস্টগুলি যখন কোর্ট এগুলোর উপর স্থগিত তা এক বছরের জন্য সেই টাইমটাকে বাদ দিয়ে তো সেই সময়টা ধরতে হবে, আর উনি সেই টাইমটাকে নিয়ে বলছেন স্থগিতাদেশ আছে, সেই টাইমটাকে নিয়ে উনি বলছেন যে এগুলো এবলিশড হয়ে গেছে। কিন্তু আমরা ভালো করে জানি কোনো পোস্ট ক্রিয়েট করার পর সে যদি রাজ্য সরকারের হাতে এক বছর ধরে থেকে যায় রিক্রুটমেন্ট না করা পর্যন্ত তাই এবলিশড হতে পারে। কিন্তু সেই পোস্টগুলো তো বিচারাধীন অবস্থায় ছিল, বিচারাধীন অবস্থার সেই সময়টাকে তো ওনাকে বাদ দিতে হবে। উনি বারংবার বলছেন পবিত্র বিধানসভায়, পবিত্র বিধানসভায়, ল অফ দ্য ল্যান্ড, আইনি আবরণী, এই সমস্ত শব্দগুলি উনি পবিত্র বিধানসভায় থেকে উনি এ ধরনের মিথ্যা রাষ্ট্র নিয়ে কথাবার্তা বলছেন। উনি কাকে কি বুঝাতে চাইছেন? আমার মনে হয় উনি যত রকমেরই বুঝাবার চেষ্টা করেন 10,323কে, উনার হয়ে একটা অংশ যে প্রচারে ছিল যে 10,323 চাকরি 1 এপ্রিল হয়ে যাবে, বেনারেশন অ্যাক্ট হবে, তারপর 60 বছর চাকরি করতে পারবেন, সর্বস্ব উনার ছবি পোস্ট করে 2,500 টাকা এবং অফারে জেরক্স কপি নিয়েছিলেন, ওদেরকে উনি বুঝাতে পারবেন কোন চালে কীভাবে উনি সেটা বুঝাতে চাইছেন? আমরা ভালো করে জানি বিচারাধীন অবস্থায় কোনো কেস বা কোনো এই ধরনের এই আপনার পোস্টগুলো যদি থাকে তাহলে সেটা এবলিশড হয় না, বিচারকালীন সময়টাকে সেখান থেকে বাদ দিতে হবে। আর উনি বারংবার গোজামিলভাবে আমাদের সেটা বোঝানোর চেষ্টা করেছেন, সেইটা বিচারাধীন অবস্থায় ছিল, এই কারণে এটা এবলিশড হয়ে গেছে। রাজ্যের শিক্ষামন্ত্রী বিভিন্নখানে রক্তদান শিবিরে তুলসীপতি স্কুলে কয়ে গিয়ে বলেছেন আমি যদি বেঁচে থাকি 10,323কে ভেসে যেতে দিব না, এই ব্যাপারে আপনার কি মন্তব্য? আমি নয়, রাজ্যের আপামর জনসাধারণ এখন প্রশ্ন করছে উনি কি অ্যাকচুয়ালি বেঁচে আছেন না মরে গেছেন। আপামর জনসাধারণ এখন প্রশ্ন করছে উনি কি বেঁচে আছেন না মরে গেছেন, কেননা ওনার তো নিজেরই কথা যে উনি বলছিলেন যে আমি বেঁচে থাকলে পরে আমি 10,323 একটা গতি করে যাব। আর আমরা কি ওনার কাছে ভিক্ষা চাইছি উনি গতি করে যাবেন? উনি কি গতি আমাদের করে যাবেন? আমরা ওনার গতি করার জন্য আমরা তৈরি হচ্ছি, আমরা সামনের দিন ওনার গতি করব। সেই জন্য আস্তে আস্তে 10,323 নয়, রাজ্যের সমস্ত অংশের মানুষ তৈরি হচ্ছে। ধন্যবাদ। মাই ডিয়ার ফ্রেন্ডস, ইউ হ্যাভ সিন সো মেনি টিচার্স হ্যাভ এক্সপ্রেসড দ্যার ডিফারেন্ট ভিউজ রিগার্ডিং আওয়ার সিট ইন ডেমনস্ট্রেশন প্রোগ্রাম। উই আর অলরেডি অন দ্য 11th ডে অফ আওয়ার সিট ইন ডেমনস্ট্রেশন প্রোগ্রাম। সো দোজ অফ ইউ, this is the only one message which we want to give from our this joint movement committee. Those of you who are still sitting at home, please do come forward, support our sit-in demonstration program, because here we are already on the 11th day. We need everyone's kind support to make this movement a very successful. Unless justice is ensured to us, we are not living away from this Agartala city center. And thank you so much for watching us. We shall bring you more after. Thank you so much.